হ্যাচিও করবো। গুড ইভিনিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অনুপমা লাইফস্টাইলে আমার সমস্ত নতুন আর পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা তো টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি, তবুও বলে দিচ্ছি হ্যাচিও নো সিং এর ভিডিও নিয়ে এসেছি। আর আজকে আমি হ্যাচিও করবো তোমাদের সামনে, ঠিক আছে? তো সেই ভিডিওটাই নিয়ে এসেছি। আর সবাই দেখছি করছে এই হ্যাচিওর ভিডিও। যাই হোক, এই নো সিং এর ভিডিও দেখছি সবাই করছে, তো আমারও দেখে মনে হলো আমি করি, বেশ মজাদারও হচ্ছে, দেখতে ভালোও লাগছে, সেই জন্য আমি নিয়ে এসেছি। আর এটা এই নো সিং এর ভিডিওটা করার জন্য আমি কি কি নিয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। এই দেখো, একটা না দুটো নিয়েছি, দুটো। এই যে দুটো রুমাল নিয়েছি, দেখো না, ভালো কেচে পরিষ্কার করা দুটো রুমাল নিয়েছি। আর দেখো এখানে হচ্ছে একটা কটন বার নিয়েছি, এই যে একটা কটন বার নিয়েছি, আর নিয়েছি একটা দেশলাই কাঠি, ঠিক আছে? তো এই দুটো জিনিস দিয়ে আমি চেষ্টা করে দেখবো। আমি কিন্তু আজ পর্যন্ত কোনো না করিনি, সবাই করছে দেখেছি, তো সেই দেখে করছি না। আমি একবারটি চেষ্টা করেছিলাম 2-3 দিন আগে, কিন্তু আমার হয়নি। আজকে আমি চেষ্টা করে দেখবো পারি কিনা, ঠিক আছে? আর এই রুমালগুলো আছে হ্যাচিও করার জন্য। তাহলে চলো আমি এখনই ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। জানি না হবে কি না, আমি বললাম তো করিনি, কখনো করি না, সবাই করছে দেখে করছি। বাবারে ঢোকাতেই তো ভয় লাগছে। হলো না, হব কেউ হলো না। চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে, ভীষণ কষ্ট। এই নাকটায় চেষ্টা করে দেখছি হয় কিনা, চোখ দিয়ে জল চলে এসছে, হলো না।
হচ্ছে না বন্ধুরা, দেখো আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড কষ্ট। তবু তো কটন বার আছে, আমি আরেকবার চেষ্টা করে দেখছি। আমি দুটো রুমাল নিয়েছি, ভালোই করেছি। একটা চোখের জল মুছবো আর একটা নাক মুছবো, হ্যাচিও করবো। আমি আরও একবার ট্রাই করে দেখছি হয় কি না। ঠিক আছে, চলো। কাছাকাছি আসছে, তো এসেও থেমে যাচ্ছে, জানি না কেন, প্রচণ্ড কষ্ট। আমার তো একটা হ্যাচো ফেলতে যেই মনে হচ্ছে প্রাণ বেরিয়ে যাবে। পারছি না, কাছাকাছি আসছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। আমি দেশলাই কাঠিটা নিয়েছি, দেশলাই কাঠিটা দিয়ে একবার করে দেখছি। ঠিক আছে, জানি না ভেতর পর্যন্ত যাবে কিনা, কারণ এই কাঠিটা তো ছোটো, দেখে বুঝতেই পারছো এই বারটা কত বড় ছিল। তবুও একবার চেষ্টা করছি। আচ্ছা, এই দিকটা দিয়ে করি, এদিকটায় লাগতে পারে। হবে না, কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। এইটাই তোমরা দেখবে ভিডিওটা, কী করবো, আমি তো চেষ্টা করেছি, সেইটাই তোমরা দেখবে। আমি বারবার চেষ্টা করছি, তোমরা সেই ভিডিওটাই দেখো। পরের বারে আমি আবার আনবো, মানে আবার চেষ্টা করব, তখনও যদি না হয় তারপরে আবার চেষ্টা করবো কিন্তু আমি হেঁচিও। দেখো প্লিজ ভিডিওটা, আর আমাকে অবশ্যই বলো যে চেষ্টাটা ঠিকঠাক হচ্ছে না ভুলভাল হচ্ছে, ওই জন্য হ্যাচিও হচ্ছে না। ঠিক আছে, তাহলে পরের বারে আমি অবশ্যই ঠিকঠাক করে চেষ্টাটা করব। আমি এটা দিয়ে একবার চেষ্টা করেছি এই নাকটায়, আর একবারটা এই নাকটায় দেখছি। ঠিক আছে, চলো। আমি কত চেষ্টা করলাম কিন্তু হলো না, হয়তো এগুলো একটু আধটু প্র্যাকটিস থাকতে হয় কিনা সেটাও আমি জানি না। এই ফার্স্ট টাইম করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর এই রকম ধরনের ভিডিও বা এরকম আরও ভালো করে করার জন্য যদি তোমাদের রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে সেটা করতে পারো, কারণ আমার ইচ্ছা আছে আরও একবারটি ভালো করে চেষ্টা করার তোমাদের কাছে এই ভিডিওটা। ঠিক আছে, তাহলে আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। তোমরা যারা আমার পরিবারে একেবারে নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল বাটনটা অল সিলেক্ট করে রেখে দিও, যাতে আমার নতুন নতুন ব্লগ ভিডিও তোমরা পেয়ে যাও। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।